হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। সিম্পল ব্লগস উইথ অনুশ্রী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো আজকে কি নিয়ে বসে গেছি, এই যে এখানে আছে। আর এই বস্তাটা দেখে ভয় পেও না, ঠিক আছে? এটা হচ্ছে পুজোর শপিং। তো তোমাদের আগেও আমি দেখিয়েছিলাম যে শপিং করেছি, বাট কী কী শপিং করেছি সেগুলো তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করা হয়নি। তো সেইগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকের ভিডিওর মেন টপিক হচ্ছে পুজোর শপিং। তো চলো কি কি শপিং করেছি, কার জন্য কি কিনেছি, সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমি এই বস্তাটা থেকে সমস্ত কিছু বার করে নিই, তারপরে তোমাদের কাছে আবার ফিরে আসছি। তো দেখতে থাকো ভিডিওটা। তো ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো। আর যারা আমার চ্যানেলে এতদিন ধরে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো এগুলো আমি ওপেন করে নিয়ে তোমাদের কাছে আবার ফিরে আসছি। চলো বন্ধুরা, সমস্ত কিছু আমার ওপেনিং করা হয়ে গেছে। তো চলো এক এক করে তোমাদের এবার দেখাতে চাই। তো সবার প্রথমেই দেখাবো বাড়ির সব থেকে ছোট সদস্যের জিনিসটা। তো দেখো এই যে এটা হচ্ছে আমার জায়ের ছেলের জন্য নিয়েছি। দেখো কালারটা হচ্ছে অ্যাশ কালার, এই যে, আর সঙ্গে আছে এই জিন্সের প্যান্টটা, তো হাফ প্যান্ট। তো এইটা হচ্ছে আমার জায়ের ছেলের জন্য নিয়েছি আমি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব শুধুমাত্র আমি যেগুলো পুজোর জন্য সবার জন্য কিনেছি সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এরপরে নেক্সট ব্লগে আমি শেয়ার করব যখন পারবো, যে ওরা কি পেলো বা আমাকে কে কী পুজোতে দিল সেগুলো তোমাদের সঙ্গে পরে আমি অন্য ব্লগে শেয়ার করব। তো চলো এরপরে হচ্ছে আমার ছেলের জামা। তো এইগুলো হচ্ছে আমরা দিয়েছি, মানে আমাদের তরফ থেকে দেওয়া হচ্ছে সবাইকে। তো দেখো কালারটা সিগিন কালারটা হচ্ছে সিগিন কালার, আর খুব সুন্দর, মানে কালারটা এত সুন্দর লাগছিল না, তাই নিয়ে নিলাম। আর প্যান্টটা দেখো, এর সঙ্গে এই প্যান্টটা আছে, এটাও হাফ প্যান্টই নিয়েছি, ফুল প্যান্ট নিইনি। ফুল প্যান্ট হচ্ছে ওর কাকা যেটা ওকে পুজোয় দিয়েছে সেটা হচ্ছে ফুল প্যান্ট আছে, তাই জন্য আমি হাফ প্যান্টটাই নিয়েছি। তো সেইগুলো আমি পরে শেয়ার করে দেবো সময় করে। আর চলো বাচ্চাদের মানে বাড়ির সব থেকে ছোট সদস্যগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এবার আসছে বড়। তো ছেলেদের যখন দেখাচ্ছি জামা কাপড়গুলো, তো ছেলেদেরগুলোই আগে আমি শেয়ার করে দিচ্ছি। এই দেখো এই দুটো শার্ট, দেখো এই দুটো শার্ট হচ্ছে আমার দুই ভগ্নিপতির জন্য নিয়েছি। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো পুরোটা আমি খুলবো না, দেখো কালারটা দেখো, পিত্তি কালার, ব্ল্যাক নয় কিন্তু পিত্তি কালার। এটা হচ্ছে নিয়েছি ছোট ভগ্নিপতির জন্য। আর এইটা আছে, এটা দেখে মনে হচ্ছে ঘিয়া, এই সরি সাদা কালার, তোমরা হয়তো বুঝতে পারবে, কিন্তু দেখো এটা কিন্তু সাদা কালার না, দেখো এটা কিন্তু ঘিয়া কালার। তো এটা হচ্ছে মেজ ভগ্নিপতির জন্য। তো এই দুটো হয়ে গেল শার্ট। ছেলেদের আর কারো কিছু কিনিনি, মানে ওদের দু ভাইয়ের জন্য সে কিছু নেওয়া হয়নি। তো ছেলেদের পর্বটা মিটে গেল। এবার আমি নিয়ে আসছি মেয়েদের, কার জন্য কি কিনেছি চলো। সবার প্রথমেই দেখো বাড়ির সব থেকে বয়স্ক মহিলা, মানে আমার শাশুড়ি মার জন্য কি নিয়েছি। তো দেখো এই শাড়িটা নিয়েছি আমার শাশুড়ি মার জন্য, তারাও ওপেন করে নিই, তোমাদের দেখাচ্ছি। তো দেখো শাড়িটা, তো দেখে অবশ্যই আমাকে জানিও কেমন হয়েছে। আর শাড়িটা হচ্ছে অল ওভার কাজ, এই যে দেখো গোটা জমিনটা এরকম। আর শাড়িটা জাস্ট এইটুকু পজিশন, দেখো এই হচ্ছে এন্ড, দেখো এইটুকু পজিশন, একমাত্র কাজ নেই, মানে পুরো শাড়িটার কাজ। আর এই শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর দাম কত হতে পারে এটা তোমাদের উপর আমি ছেড়ে দিলাম, তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও যে এর দাম কত হতে পারে। আর যদি দাম জানতে চাও তাহলেও সেটা নিয়েও আমি একটা আলাদা ব্লগ করে দেবো, যে কোন জিনিসটার কত দাম আর কত দাম হয়েছে তোমরা কিন্তু তার আগে জানিও। তো এইগুলো আমি পরে প্যাকিং করব, এখন তোমাদের দেখিয়ে নিই। এরপরে আসছে একটা হ্যান্ডলুম শাড়ি। তো দেখো গ্রিন কালার, দেখো, আর এইরকম পাখার ডিজাইন করা আছে অল বডি, মানে পুরো এন্ড পর্যন্ত তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো আঁচলের পজিশনটা, এই জায়গাটা এরকম লম্বা করে ডোরা কাটা আছে, আর এই হচ্ছে এন্ড। তো এন্ডেও দেখো পুরো কাজ করা,
তো এই হ্যান্ডলুমের শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, আর কার জন্য নিয়েছি সেরকম কিছু ভেবে নিইনি, পছন্দ হয়েছিল তাই নিয়েছিলাম। তো এই শাড়িটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই জানিও। আর দামটা কত সেটা তোমরা কিন্তু বলো, মানে কত হতে পারে তারপরে আমি বলবো, মানে বিশ্বাস করতে পারবে না, অবিশ্বাস্য দামে আমি পেয়েছি জিনিসগুলো। তো এরপরেও আছে, এটাও একটা হ্যান্ডলুম শাড়ি, মানে হ্যান্ডলুম শাড়ি আমার প্রচণ্ড মানে ভীষণ ভালো লাগে। হ্যান্ডলুম শাড়ি হবে হালকার ওপর, তার সঙ্গে একটা অক্সিডাইজের জুয়েলারি আর একটু গর্জিয়াস টাইপের ব্লাউজ, ব্যাস আর কিচ্ছু চাইনি, হালকা মেকআপ। তো তোমাদের এরকম সাজ কেমন লাগে অবশ্যই জানিও। তো চলো এই নেক্সট শাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো দেখো এই হচ্ছে একটা পিঙ্ক কালারের শাড়ি। এই শাড়িটা হচ্ছে দেখো সুতোর কাজ করা পুরোটা, আর এরকম আম ডিজাইন করা আছে গোটা বডিটা। এইটাও হচ্ছে অল ওভার কাজ আছে। তো এইটা দেখি তোমাদেরকে দেখাবো। আচ্ছা, তো এর সঙ্গে আছে ব্লাউজ পিস আছে, তো ব্লাউজ পিস কাটতে হবে, ব্লাউজ পিস কাটা নেই, তাই জন্য আমি ঠিক মতো বুঝতে পারছি না কোনটা এন্ড। তো এটাতেও আছে অনেকটাই, আমি দেখতে পাচ্ছি যতটা কাজ পুরোটাই মানে মোটামুটি কাজ করা, দেখো ভেতরটাও কিন্তু কাজ করা। আর আঁচলটা হচ্ছে এরকম দেখো পম পম লাগানো, এই দেখো। তো কেমন লাগছে অবশ্যই জানিও। এটাও কার জন্য নিয়েছি জানি না। তো 3 বোনের জন্য 3টে নিয়েছি, কিন্তু কোনটা কে নেবে বলতে পারছি না এখন। তো গ্রিন কালারটা দেখলে, পিঙ্ক কালারটা দেখলে, আর এই একটা আর দেখো এই যে একটা অরেঞ্জ কালারের আছে। তো 3 জনের জন্য নিয়েছি হ্যান্ডলুম শাড়ি। এই যে অরেঞ্জ কালারের শাড়িটা, এটা তো তোমাদেরকে আগেই বললাম হ্যান্ডলুম শাড়ি। তো দেখো এই শাড়িটারও কিন্তু ধারে ধারে এরকম পম করা আছে, আর কাজটা দেখো গোটা অল বডি কিন্তু এরকমই কাজ করা আছে। আরও সামনে নিয়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো এখানটা কিন্তু গ্রিন কালারের, মাঝখানটা গ্রিন কালারে, এই যে মাঝে মাঝে কিন্তু গ্রিন কালারে আছে। তো কালারটা আমি ঠিক মতো তোমাদেরকে বোঝাতে পারছি না, তো আমি ব্যাক ক্যামেরা করে লাস্টে সমস্তটা তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো। তো ব্যাক ক্যামেরা করলে বেশি ভালো বোঝা যায়। তো এইটার হচ্ছে অল বডি কাজ, আর এই যে পম লাগানো আছে। এটাও একটা হ্যান্ডলুম শাড়ি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। 3টে হ্যান্ডলুম শাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর মায়েরটা হচ্ছে ঢাকাই জামদানি। তো চলো শাড়ির পর্ব মিটে গেল। তো এই শাড়িগুলো সেদিন নিয়েছিলাম, আর নিয়েছিলাম এই একটা ব্লাউজ দেখো, আর এর আঁচলটা এই হাতাটা আছে দেখো, আর দুটো লটকাটা। তো সেদিন এইগুলোই কেনা হয়েছে, আরও কিছু কেনা হয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর নিয়েছিলাম একটা প্লাজো, এটা হচ্ছে, এটা কোনো কুর্তি না, এটা প্লাজো। আর নিয়েছিলাম দুটো কুর্তি। এই কুর্তিটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এইখানটা হালকা চুমকির কাজ আছে, আর হাতাটা দেখ এত স্টাইলিশ, হাতাটা দুটো হাতাই এরকম, আর নিচেটাতেও সেম আছে, এই দেখো নিচেটাতেও। তো এই কুর্তিটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। এই তো এটা মনে হচ্ছে যেন দূর থেকে পিত্তি কালার, তো এটা পিত্তি কালার নয়, এটা হচ্ছে ব্ল্যাক। এইটা পুরোটাই হচ্ছে দেখো এইখানটা শুধু প্রিন্টেড করা, আর এখানটা চুমকি বসানো, আর এর হাতাতেও আছে অল্প কাজ আছে, আর নিচেটাতেও এই দেখো অল্প কাজ আছে। তো নিয়েছিলাম এই দুটো কুর্তি, প্লাজো আর শাড়িগুলো। তো এইগুলো গেল হচ্ছে সেদিন আমি যে হাটে গিয়েছিলাম সেখান থেকে নেওয়া হয়েছিল। তো জিনিসগুলোর দাম তোমাদের বললে বিশ্বাস করবে না, মানে অবিশ্বাস্য দাম। জিনিসগুলো দেখে কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর দামগুলো কীরকম ঘুরতে পারে তোমরা জানিও আমাকে, তারপরে আমি বলবো কি দাম। তো চলো সেদিন বাজার কলকাতায় গিয়েছিলাম, সেই ব্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো সেখান থেকে দুটো শার্ট কিনেছি, সেটা আমি আগেই দেখিয়ে দিলাম। আর কি কি কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি। তো আর কিনেছি দেখো এই একটা কুর্তি, ও
ওখান থেকে নিয়েছি। এটা হচ্ছে গ্রিন কালার, হালকা গ্রিন নয়, ডিপ গ্রিন, মানে পুরোটাই প্লেন, জাস্ট এই গলার কাজটা এরকম ডিজাইন করা আছে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এটা কিনেছি হচ্ছে আমার জায়ের জন্য, আর সঙ্গে নিয়েছি এই লেগিংসটা, প্রিন্টেড ছাপা লেগিংস নিয়েছি। তো এই দুটো হচ্ছে আমার জায়ের জন্য নিয়েছি, ও জানে না, তো ভিডিওটা দেখলে ও জেনে যাবে, ওকে দেখাইনি। আর এমনি নিয়েছি একটা নাইটি। তো নাইটি তো আমাদের রেশ হয়ে গেছে, তো যত শাড়ি নিই, যত কুর্তি নিই, যত চুড়িদার নিই, একটা নাইটি পুজোতে লাগে। তো দেখো নাইটির ছাপাটা কেমন লাগছে অবশ্যই জানিও। কালারটা হচ্ছে ডিপ ব্লু আর বাটিকের ছাপা। তো এই ছিল আমার পুজো শপিং। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে আরও একটা জিনিস শেয়ার করতে আমি ভুলে গেছি, সেদিন যেটা নিয়েছিলাম, এই যেই কানেরটা, তারাও খুলে তোমাদের দেখাচ্ছি। এই তো এই ইয়াররিংসটা আমি সেদিন কিনেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। তো দেখো সামনে ক্যামেরাতে মানে ফ্রন্ট ক্যামেরা সেরকম আসছিল না, আমি ওই জন্য ব্যাক ক্যামেরা করলাম। দেখো এই ইয়াররিংসটা সেদিন নিয়েছিলাম, তো ইয়াররিংসটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর প্রত্যেকটা জিনিস চলো তোমাদেরকে আরেকবার করে দেখিয়ে দিচ্ছি। তো সামনে ক্যামেরা কতটা বুঝতে পারো সে জানি না। তো দেখো ব্লাউজটা শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে নাইটিটা, এটা হচ্ছে প্লাজোটা। কালারটা এবার দেখে নিশ্চয়ই তোমরা। তো ডিপ গ্রিন কালার আছে প্লাজোটার। এটা আছে ব্ল্যাক কালারের কুর্তিটা, লেসটা পাতা আর কুর্তিটা। এটা আছে অ্যাশ কালারের কুর্তিটা। এটা আছে গ্রিন ডিপ, মানে গ্রিন কালারের যে ডিপ গ্রিন কালারের যে কুর্তিটা ছিল আমার জায়ের জন্য, তো সেইটা। এটা হচ্ছে লেগিংসটা, মানে এই কুর্তিটার সঙ্গে যে লেগিংসটা নিয়েছিলাম প্রিন্ট করা সেটা। এটা হচ্ছে অরেঞ্জ কালারের শাড়িটা আছে, দেখো তোমাদেরকে যে বলছিলাম মাঝখানে সবুজ করা আছে, তো এই হচ্ছে। আর গোটা শাড়িটায় কাজ আছে আর ধারে পম্পম দেওয়া আছে। তো দেখাচ্ছিলাম, অতটা বুঝতে পারছিলে না তোমরা, ওই জন্য এখন ব্যাক ক্যামেরা করে ভালো দেখে দিই। দেখো এখন যে কালারটা দেখাচ্ছে এটাই কিন্তু রিয়েল কালারটা। এটা হচ্ছে পিঙ্ক কালারের শাড়িটা, এর পাটটা দেখো এরকম জড়ি করা, আর শাড়িটা সুতোর কাজ করা আছে, আর ধারে ধারে এরকম পম্পম ঝোলানো আছে। তো এটাও অল ওভার কাজ তোমাদের বলেছি। এটা হচ্ছে গ্রিন কালারের শাড়িটা, মানে শাড়িগুলোর মধ্যে আমার তো সবথেকে পছন্দ হয়েছে মায়ের শাড়িটা আর এই গ্রিন কালারের শাড়িটা। তো নিজেই কিনেছি, কিন্তু এই দুটোই সবথেকে আমার বেশি পছন্দ হয়েছে। তো তোমাদের কোনটা কোনটা পছন্দ হয়েছে বলবে। আর দেখো পাটটা দেখো, আর এটা মায়ের শাড়িটা। তো মায়ের শাড়িটা তোমরা খুব ভালোভাবেই দেখতে পেয়েছিলে, তবুও সবকটা যেহেতু দেখাচ্ছি তো এইটাও দেখিয়ে দিলাম। তো বাড়িতে সবারই এই শাড়িটা প্রচণ্ড মানে প্রচণ্ড পছন্দ হয়েছে। আর এই মাঝখানে মাঝখানে দেখো চড়ির কাজ করা আছে। তো বন্ধুরা তোমাদের সঙ্গে তো একটা জিনিস শেয়ার করতে আমি জাস্ট মানে ভুলেই গিয়েছিলাম, তো এখন খেয়াল পড়লো অনেকটাই পরে, তো সেটা শেয়ার করে দিচ্ছি। তো এই ফোনের কভারটা নিয়েছি, কালারটা ঠিক আমি তোমাদের বোঝাতে পারছি না। এখানে কিন্তু কালারটা হচ্ছে ব্ল্যাক, কিন্তু ব্ল্যাক নয়, এটা হচ্ছে গ্রিন কালার, ঠিক হালকা গ্রিনও নয় আর ব্ল্যাকও নয়। দেখো কালারটা তোমরা নিশ্চয়ই এবার হালকা হলেও বুঝতে পারছো। তো এই কালারের আছে কভারটা, আর একদম সিম্পলের মধ্যে। তো এই কভারটাও নিয়েছি পুজোতে, ফোনকেও একটা জামা দিলাম, তো কভারটা একদম নষ্ট হয়ে গেছিলো। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার সমস্ত শপিংগুলো। আর এই ছিল আমার পুজোর শপিং। তো এইগুলোই কেনাকাটা করেছি, আর সেরকম কিচ্ছুই কেনার নেই। বাট মেয়েদের পুজোর শপিং কি এত তাড়াতাড়ি শেষ হয়ে যায় সেটা আগে বলো তো। তো মেকআপের কয়েকটা জিনিস কেনার আছে, তো সেইগুলো কিনবো, আর কয়েকটা জুয়েলারি কেনার আছে। তো এখনও এইগুলো বাকি আছে, এগুলো তোমাদের সঙ্গে যদি কেনা হয় তো পরে শেয়ার করে দেবো। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর সেদিন হাটে গিয়েছিলাম, বাড়ি থেকে বেরিয়েছিলাম 12টায়,
আর এখান থেকে আমার বাড়ি থেকে হচ্ছে ময়দানের দূরত্ব হচ্ছে টোটোয় করে গেলে 15-20 মিনিট লাগে, 15 মিনিট না, 15 থেকে 20 মিনিট লাগে। আর হেঁটে যাওয়ার কথা চিন্তাও করো না। আর ওখানে মানে বাড়ি ফিরেছি, সেদিন বেরোলাম তো 12টার সময়, তো বাড়ি ফিরেছি 3টের সময়, মানে সারাক্ষণটা। আর ওখানে গিয়ে তো আর টোটোয় ঘুরতে পারবো না, হাট আর কীরকম ভিড় তোমাদেরকে দেখিয়েছি। তো সারাক্ষণটা 12:30টার মধ্যে আমি যদি ধরি পৌঁছে যাই, তো ওখান থেকে 2:30টার সময় বেরিয়ে এসেছিলাম, তো 12:30 থেকে 2:30 পর্যন্ত সারাক্ষণটায় হেঁটে হেঁটে ঘুরতে হয়েছে। আর প্রচণ্ড রোদ উঠেছিল সেদিনে, সমস্তটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো সেদিন ছাতাও খাটাতে পারিনি, খুব কষ্ট হয়েছিল। তো জিনিসগুলো কিনে এনেছিলাম, সবার যে পছন্দ হয়েছিল সেটাই অনেক বেশি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও আমার শপিংগুলো, আর শাড়িগুলো কীরকম হয়েছে, আর শাড়িগুলো কীরকম কী দাম হতে পারে অবশ্যই জানিও। এই ফার্স্ট টাইম আমি হাটে গেলাম, হাট থেকে জিনিস কিনলাম, সত্যি মানে ঠিকঠাক দামে পেয়েছি না ঠকে গেছি নিজেও বুঝতে পারছি না। তো সবাই তো বলছে খুব ভালো, এত কম দামে পেয়েছিস এই সব জিনিসগুলো, সত্যি সবাই সেটা বলছে। তোমাদের কীরকম কি, মানে তোমরা যে শপিং করো এই ধরনের শাড়ি, তো কীরকম কী দাম পড়ে অবশ্যই জানিও। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।